হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি কিভাবে 15 ওয়াটের এলইডি রিপেয়ারিং করা যায় এবং আপনারা বাড়িতে বসে শিখতে পারবেন। আর পুরো ভিডিওটা করে মনোযোগ সহকারে দেখুন এবং কমেন্টে জানান কোথায় শিখতে প্রবলেম হচ্ছে। আমি একটা পুরাতন ল্যাম্প নিয়ে নিয়েছি, খারাপ এলইডি ল্যাম্প। দেখুন কীভাবে আমি করছি সেটা দেখুন। এই যে আমি একটা 15 ওয়াটের ড্রাইভার নিয়ে নিয়েছি। এরকম বাজারেতে 15 ওয়াটের ড্রাইভার বললেই পেয়ে যাবেন। দেখুন আমি ড্রাইভারটিকে লাগিয়ে নিচ্ছি।